বৃষ্টি খুব পছন্দের, বারণ করো না তাই ভিজতে। জ্বর, জারি, সর্দি, কাশি হলে যাব ডাক্তার খুঁজতে। এবার প্রয়োজন নেই ডাক্তার খোঁজার, সলিউশন বলে দেব, স্বাধীনতা দেব ভেজার। টেম্পারেচার যদি থাকে প্যারাসিটামল নিও দুবার, নাক দিয়ে জল পড়লে সেট্রিজিন প্রয়োজন এবার। কিছু হলেই শুরু হবে না অ্যান্টিবায়োটিক, ফিভারটা ভাইরাল হলে অ্যান্টিভাইরালে হবে ঠিক। সিমটমস যদি থাকে গলা ব্যথার সাথে জ্বর, কফ প্রডিউস হচ্ছে, পাল্টাচ্ছে গলার স্বর, ব্যাকটেরিয়াল ইনফেকশন হয়েছে তোমার, তবে পেনিসিলিন অ্যান্টিবায়োটিক মানে অ্যামক্সিসিলিন নিতে হবে। এবার যদি সাইনাসের প্রবলেম তোমার আসে, ম্যাক্রোলাইড অ্যান্টিবায়োটিক অ্যাজিথ্রোমাইসিন রেখো পাশে। ভাইরাল হলে ইনফেকশন, অ্যান্টিবায়োটিক নেওয়া বৃথা। রেস্ট সাথে ফ্লুইড ইনটেক, ব্যথার ওষুধ কমাবে ব্যথা। সাইট্রাস ফ্রুটস মানে লেবু ইমিউনিটি তোমার বাড়াবে। ভেপার নিও, গার্গেল করো, জ্বর সর্দি তোমার সারাবে। কফ থাকলে জমে ইউজ করো মিউকোলাইটিক, এন অ্যাসেটাইল সিস্টেইন করবে কফ পাতলা অটোমেটিক। বেশি হলে বাড়াবাড়ি থেকো না নিজ ভরসায়, জানিও আমায় কমেন্টে, সারাবো নিজ ভালোবাসায়।